আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সিকদার টিউব অফ 23। আজকে নতুন একটা সাইট দেখাবো, যেটা নয়েজ মিডিয়া। সেই সাইটটা দেখাবো আজকে। এখানে রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু $2 মতো বোনাস দিয়ে দিবে ফ্রিতে। $2 মতো বোনাস দিয়ে দেবে। এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে দেখাই। যে ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটি ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে এখানে আপনার দেশ নির্বাচন করুন। এখানে বাংলাদেশ, তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দেন, তারপর পাসওয়ার্ড দেন আপনার ইচ্ছা মতো, তারপরে সেম পাসওয়ার্ডটা এখানে দেন। আর এখানে এটা ঠিকই থাকবে। তারপরে এখানে নিবন্ধনে ক্লিক করুন। নিবন্ধনে ক্লিক করার পরে এখানে অ্যাপস ডাউনলোডটা লেখা আসবে। অ্যাপসটা ডাউনলোড করে আপনি আপনার নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেন। লগ ইন করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি এখানে টাক্সে ক্লিক করেন। টাক্সে ক্লিক করার পরে এই যে এরকম একটা ফেসবুক অথবা ইউটিউবে আসবে। এখানে আপনি ডু ইটে ক্লিক করেন। ডু ইটে ক্লিক করার পরে একটা লাইক দেওয়ার পরে তারপরে এখানে একটা সাবমিটের মতো একটা অপশন আসবে। সাবমিটের মতো একটা অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফ্রিতে আপনি $20 মতো ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আমার $20 মতো ইনকাম হয়ে গেছে। আর এখানে যে দেখেন, এখানে থাকবে যে $2 মতো ফ্রিতে পাবেন। আর এখানে ইনকাম হলে কিন্তু এখানে পয়েন্টগুলো অ্যাড হয়ে থাকবে। তারপরে এখানে আপনি কীভাবে রিসার্চ করবেন তার আগে একটা জিনিস দেখাই দিই, যে এখানে আপনি কিন্তু যে রেফার করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। কেউ যদি আপনার রেফারে অ্যাকাউন্ট খুলে তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। আর এখানে আপনার পয়েন্ট থাকবে। যতগুলো রেফার আপনার রেফার যতগুলো অ্যাকাউন্ট করবে সেগুলো থাকবে এখানে। তারপর গোতে চাপ দেবেন। তো দেখেন, একটা রেফার করছিল, যেহেতু একটা কমপ্লিট হয়ে গেছে, এখানে রেফার বোনাসগুলো দিয়ে দেবে। কিন্তু এখানে 0 দেশে এখানে রেফার বোনাস কোনো দেয় নাই। যাই হোক, তারপর আমরা ব্যাক দিই। তারপর এখানে আপনারা যেভাবে রিসার্চ করবেন, রিসার্চ করার ক্ষেত্রে এখানে একটু বিআইপি প্ল্যানগুলো দেখে দিই। বিআইপিতে এখানে বিআইপি আছে 0, এখানে অ্যাক্টিভ করা আছে। তারপরে এখানে আছে বিআইপি 1। এখানে $3 মতো ডিপোজিট করে কিন্তু ডেইলি $60 মতো ইনকাম করা যাবে। আর এখানে সর্বনিম্ন ডিপোজিট হলো $7 সর্বনিম্ন ডিপোজিট। আর এখানে $7 ডিপোজিট করে কিন্তু $1.5 মতো ইনকাম করা যাবে। তারপরে অনেকগুলো আছে, $15 মতো আছে, $50 মতো আছে, তারপর আছে $200 মতো। আর সেইটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, যেহেতু এটা রিসার্চ অপশনটা দেখাই। রিসার্চ অপশনটা যেমন এখানে আছে টেথার USDT TRC20 মাধ্যমে এখানে সর্বনিম্ন $7 মতো ইনভেস্ট করে কাজ করতে হবে। আর এখানে আছে ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে যদি 7 দিই, তাহলে দেখেন বিকাশের বাংলাদেশি টাকা আছেন $743 সর্বনিম্ন। এটা ডিপোজিট করে কাজ করতে হবে। যারা কাজ করবেন অবশ্যই নিজ রিক্সে কাজ করবেন। তারপর এখানে আমি যদি ইয়েস দিয়ে দিই, ইয়েস দেওয়ার পরে এখানে আপনার ওয়ান পের মাধ্যমে যেগুলো আসে সাইটগুলো, এগুলো আলহামদুলিল্লাহ অনেক দিন থাকে। তারপরে এখানে আপনার নাম্বারটা দেবেন। নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি যদি বিকাশে নিতে চান বিকাশে সিলেক্ট করে দেবেন। আর যদি নগদ নিতে চান তাহলে নগদ সিলেক্ট করে দেবেন এখানে। তারপরে এখানে যে তাদের নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা, এখানে এটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে আপনার বিকাশ অ্যাপসের থেকে অথবা মোবাইলের কোড ডায়াল করে কিন্তু সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে, এই যে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা যেটা আছে 8-10 সংখ্যার, সেইটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পরে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দেবেন। কিন্তু কিছুক্ষণের ভিতরেই পেমেন্টগুলো অ্যাড হয়ে যাবে। তারপরে যখন অ্যাড হয়ে যাবে, তারপরে এখানে আপনারা বিআইপিতে ক্লিক করবেন। তারপরে জয়েন নাও ক্লিক করে দিলেই কিন্তু অলরেডি হয়ে যাবে। আর আপাতত অ্যাকাউন্ট খুলে রাখেন, এখন আপাতত ইনভেস্ট করার দরকার নাই। পরবর্তীতে যখন উইথড্র পাবো আমরা,
অথবা অন্য কেউ উইথড্র পাবে, তারপরে আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন। অবশ্যই ডিপোজিট করার ক্ষেত্রে নিজ রিস্কে ডিপোজিট করবেন। আর এখানে সার্ভিস আছে, এখানে হেল্পলাইন আছে, এখানে আপনি ক্লিক করে কাস্টমারের সাথে কথা বলতে পারবেন। আর এখানে উইথড্র অপশন যদি চাই, এখানে দেখেন এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে, এখানে সর্বনিম্ন বলতে কি VIP ওয়ানে এখানে একটা জিনিস আগে এখানে ব্যাংকটা সিলেক্ট করতে হবে। ব্যাংকটা সিলেক্ট করার ক্ষেত্রে এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনি বিকাশটা সিলেক্ট করা আছে, তো বিকাশের যে বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক আছে, আপনার বিকাশ সিলেক্ট করে যদি সিলেক্ট করেন তবে নগদ সিলেক্ট করেন। আমি বিকাশ সিলেক্ট করলাম, এখানে ব্যাংকের নাম দিয়ে দেবো বিকাশ। এখানে দেখেন কেউ বিকাশ প্রদানকারীর নাম এখানে দিই, প্রদানকারীর নাম আমার নামটা দিয়ে দিই। তবে পিআর অ্যাকাউন্ট আমার বিকাশ নাম্বারটা ব্যাংক শাখা বিকাশ, ব্যাংকিং এলাকা ঢাকা দিন। টাকা দেওয়ার পরে এখানে আমরা সংরক্ষণে ক্লিক করে দেবো। সফলভাবে সংরক্ষিত কিন্তু হয়ে গেছে। এখানে তারপরে আমরা ব্যাক চলে যাবো, আমাদের কিন্তু হয়ে গেছে। আমরা যদি এখানে $2 উইথড্র করতে চাই তাহলে তারা 15% ফি কেটে এখানে কিন্তু $1.70 মতো তারা দিয়ে দেবে। তারপরে এখান থেকে যদি আমরা বিকাশটা সিলেক্ট করে দিই, এখানে বিকাশটা সিলেক্ট করার পরে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যায়, তারপরে এখানে পাসওয়ার্ডটা আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কিন্তু না, এটা উইথড্রয়াল পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ডটা সেট করে দেবেন। পাসওয়ার্ডটা সেট করে দেওয়ার পরে এইটা যা দেবেন এটা সেম দিয়ে তারপরে কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে আমি সাপোজ দেখাইতেছি যে উইথড্র হবে না, কিন্তু এখানে মিনিমাম $500 হলেই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। $5 হলেই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো আপনারা এখানে ফ্রিতে কাজ করতে থাকেন আর বেশি বেশি রেফার করতে থাকেন। আর এখানে আপনারা রেফার করবেন কীভাবে, এখানে যে কপি লিঙ্কটা আছে, কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনারা এটা কপি শেয়ার করতে পারেন। যে টিম আছে টিমে ক্লিক করার পরে এখানে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রামে কিন্তু আপনার এই লিঙ্কটা দিয়ে কিন্তু আপনি ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন আপনার বন্ধুদের মাঝ থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।